মাত্র 1190 টাকায় আপটাউন থেকে আপনাদেরকে দিচ্ছে এই Y80 আল্ট্রা স্মার্ট ওয়াচটি, যেখানে একটা মাত্র স্মার্ট ওয়াচের বক্সেই টোটাল আপনারা ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট ডিজাইনের 8টা কিন্তু স্ট্র্যাপ পেয়ে যাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন একটা প্রোটেক্টিভ কেসও। বক্সেই দেওয়া থাকবে একটা ওয়্যারলেস চার্জিং কেবল, যা দিয়ে খুব সহজেই এই ওয়াচটিকে আপনারা চার্জ করতে পারবেন। তার সাথে এখানে 49mm এর একটা আলট্রা ক্লোজ স্মার্ট ওয়াচ থাকছে, যার পেছনে কিন্তু একদম অরিজিনালের মতোই স্ক্র্যাপ লক এবং তার সাথে স্ক্রুও ব্যবহার করা হয়েছে। স্মার্ট ওয়াচটিতে রয়েছে একটা ফুল ভিউ ডিসপ্লে, যেটা কিন্তু খুবই কালারফুল এবং সুন্দর। তার সাথে হচ্ছে এটাতে স্মার্ট ওয়াচের সকল স্মার্ট ফিচার্সই পেয়ে যাবেন, যেমন ব্লুটুথ কলিং, মেসেজ নোটিফিকেশন, ফিটনেস ট্র্যাকিং সেন্সর, গেমস ক্যালকুলেটর সহ আরও যাবতীয় সব স্মার্ট ফিচার্স। এবং এর অ্যাপ্লিকেশনে কানেক্ট করে কিন্তু আপনারা নিজের ওয়ালপেপার সহ আরও যাবতীয় সব ওয়ালপেপার সেট করতে পারবেন এই স্মার্ট ওয়াচটিতে। তার সাথে এখন আপনারা 500 টাকার উপরে যে কোনো পণ্য আপটাউন প্যাক থেকে অর্ডার করলেই কিন্তু জিততে পারেন একটা iPhone 15 সহ টিভি, ফ্রিজ, এছাড়াও আরও 20টার উপরে টেক প্রোডাক্ট। সো আর বেশি দেরি না করে এখনই অফার প্রাইসে এই প্রোডাক্টটি অর্ডার করতে ভিজিট করুন আপটাউন প্যাকের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। ধন্যবাদ।